দেখছেন মেশিনটা স্টার্ট দিচ্ছে না। দেখবো মেশিনটা কি সমস্যা আছে। প্লাগটা খুলবো, দেখবো প্লাগটা ঠিক আছে কিনা। প্লাগ ঠিকই আছে, প্লাগটা কোনো প্রবলেম নেই। ইগনিশন কয়েলটা চেক করব, ফায়ার মারছে কিনা, দেখবো কয়েলে ফায়ার আসছে কিনা। ইগনিশন কয়েলটা ঠিক আছে, ফায়ার মারছে। অন্য কোনো প্রবলেম আছে কি দেখবো। সিলিন্ডার পিস্টনটা খুলবো, যে দেখবো লাইনার পিস্টন ঠিক আছে কিনা, কিংবা দাগ হয়েছে কিনা সেটা দেখবো। দেখতেই পাচ্ছেন পিস্টনটা দাগ হয়ে গেছে, যার জন্য স্টার্টিংয়ে সমস্যা হচ্ছে। তো এটা চেঞ্জ করতে হবে পিস্টনটা। সিলিন্ডার পিস্টন 2 চেঞ্জ করব। তো কীভাবে চেঞ্জ করব সঙ্গে থাকুন। বন্ধুরা, এটা হচ্ছে 62 সিসির মেশিন নয়, এটা 58 সিসির আইডিয়াল কোম্পানির। স্টার্টিং অ্যাসেম্বলিটা অন্য কোম্পানি লাগিয়েছে। এই মেশিনের স্টার্টিং অ্যাসেম্বলিটা খারাপ হয়েছে, তাই কাস্টমার অন্য স্টার্টিং অ্যাসেম্বলি লাগিয়েছে। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখব কিভাবে সিলিন্ডার পিস্টন খুলে নতুন করে স্টার্ট করব। সিলিন্ডার পিস্টন লাগিয়ে স্টার্টিং করে দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন।
সিলিন্ডারটাও দাগ হয়ে গেছে পুরা, একেবারে দাগ হয়েছে সিলিন্ডারটাও চেঞ্জ করতে হবে। পিস্টনটা কিরকম অবস্থা দেখুন বন্ধুরা, পুরো পিস্টনটা দাগ হয়ে গেছে। এটা আপনার বেশিরভাগ খারাপ হয় পেট্রোলের সঙ্গে যে তুটিটা ব্যবহার করতে হয় ওটা কম দিলে মেশিনের পিস্টনটা দাগ হয়ে যায়। এই পিনটা তুলতে হবে। ঠিক অপোজিট সাইডে আর একটা পিন আছে, কাঠের এটা আমি বানিয়ে নিচ্ছি, আপনারা বানিয়ে নিতে পারেন। কাঠের ওটা দিলে সুবিধা হয় পিস্টনটার বসা দিকে, সিলিন্ডারটা ঠিকঠাক সেটিং হয়। পুরানো ওয়াশারটা তুলবো, নতুন করে ওয়াশার সেটিং করে দেবো। ভিতরটা পুরা ভালো করে পরিষ্কার করব পেট্রোল দিয়ে, যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। লোহার কুচিও থাকে, অনেক সময় কুচি থাকলে পিস্টনটা আবার দাগ হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করবেন আপনারা পেট্রোল দিয়ে। পুরানো ম্যানিফোল্ডটা খুলবো, ম্যানিফোল্ডটা ঠিকই আছে, এটার প্রবলেম নেই, ওই জন্য পুরানো ম্যানিফোল্ডটা লাগাবো নতুন সিলিন্ডারে। এটা হচ্ছে বিএসসি কোম্পানির 58 সিসির সিলিন্ডার পিস্টন। গ্যাস কিট আঠাটা ভালোভাবে লাগিয়ে দেবেন যাতে গ্যাস কিটটা লিক না করে এবং ফুল টাইট দেবেন, লুজ না থাকে। পিস্টনের ওয়াশারে হালকা করে গ্রিস দেবো যাতে ওয়াশারটা না পড়ে যায়, আটকিয়ে রাখার জন্যে।
পিস্টনের যে মাথায় দেখছেন অ্যারো চিহ্ন আছে, এটা সাইলেন্সারের দিকে থাকবে, এই দিকে থাকবে না, সাইলেন্সারের দিকে থাকবে। সাইলেন্সারের দিকে না থাকলে কিন্তু স্টার্টের সমস্যা হবে, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। খুব সাবধানে পিস্টনের রিংটা ঢোকাবেন, লক্ষ্য করবেন ওয়াশারটা যাতে না পড়ে যায়। পিনটা আটকে দেব, পিনটা ঠিকঠাক যেন টাইট হয় আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। পিস্টনের ওখানে একটা খাঁচ আছে, খাঁচে বসে যাবে। অপোজিট সাইডেও আর একটা পিন আছে, পিনটা এটাও লাগাবো, সাবধানে লাগাবেন। পিস্টনের রিংটা পরে নেব, দুটো রিং থাকে পিস্টনে, দুটো রিংয়ে পরে নেব। রিংগুলো দেখে নেবেন হাত দিয়ে লুজ আছে কিনা, রিংগুলা পিস্টনের সঙ্গে যাতে টাইট না হয়ে থাকে। পিস্টনের সঙ্গে রিং টাইট হয়ে থাকলে মেশিন ফ্রি হবে, প্রেসার নেবে না। সিলিন্ডারের গায়ে গ্যাসকিট আঠা লাগিয়ে দেবো। গ্যাসকিটটা বসিয়ে দেবো, ভালো করে বসিয়ে দেবেন। গ্যাসকিটটা যেন লুজ না থাকে কোনো জায়গায়, লুজ থাকলে স্টার্টিংয়ের সমস্যা হবে। ভালো করে হাত দিয়ে আঙুল দিয়ে চিপিয়ে বসিয়ে নেবেন। পিস্টনের মাথায় আমি এখানে তুটি দিলাম, আপনারা মোবাইলও দিতে পারেন, তুটিও দিতে পারেন। তুটি দেওয়ার কারণ হচ্ছে পিস্টনটা স্লিপার হয় যাতে, এবং সিলিন্ডারের ভিতরেও তুটি দেব। তুটি দিলে সিলিন্ডার পিস্টনটা স্লিপার হয়, তাতে ফিটিং করতে খুব সহজ হয়। এক হাত দিয়ে পিস্টনের রিংটা চেপে ধরবেন, আর এক হাত দিয়ে সিলিন্ডারটা হালকা করে পুশ করবেন, বেশি প্রেসার দেবেন না। বেশি প্রেসার দিলে পিস্টনের যে রিং আছে রিংটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন সেটিং হয়ে গেছে। আপনারা খুব সাবধানে সিলিন্ডারটা বসাবেন এবং হাত দিয়ে ঘুরে দেখবেন ফ্রি হচ্ছে কিনা।
সিলিন্ডারের নাটগুলো খুব হেভি করে টাইট দেবেন, লুজ যাতে না থাকে। লুজ থাকলে লিকেজ হবে, আর লিকেজ থাকলে মেশিনটা স্টার্টিংয়ে প্রবলেম করবে, তাই খুব হেভি করে টাইট দেবেন। সাইলেন্সারটা ফিটিং করবেন, দেখবেন ভালো করে ওই সাইলেন্সারের যে গ্যাপটা আছে, গ্যাপটা যেন না ঢুকে যায়, টাইট করে দেবেন। এবং বন্ধুরা, আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এটা 3 লাইনের কার্বুরেটর। কানেকশনটা ভুল করবেন না, ভালোভাবে দেখবেন খোলার সময়। 3 লাইনের কার্বুরেটর কানেকশনটা উলটপালট হলে আবার স্টার্টিংয়ে প্রবলেম করবে।